হ্যালো ফ্রেন্ডস কবি জীবনন্দ দাশের বনলতা সেন আমি কবিতাটি ডিফারেন্ট ফর্মে পাঠ করার চেষ্টা করছি বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে যেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভনগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার সাবস্থির কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে জেনাবিক খারায় দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা আসেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা সে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিফে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকি রঙে ছিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন বন্ধুরা এই কবিতাটা কিন্তু অনেকে এইভাবেই গান মানে মানে গান মানে পড়ে থাকেন পাঠ করে থাকেন কিন্তু কবিতাটা যদি একটু অন্যভাবে ট্র্যাডিশন ভেঙে যদি কিছু ফর্মে যদি পাঠ করা যায় সেটা কিরকম হয় বনলতা সেন ট্রাই করা যাক হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে যেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ঘ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার সাবস্ত্রীর কারুকার্য অতিদূরে সমুদ্রের পর হাল ভেঙে জেনাবিক হারায়ছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকি রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন নাও কবিতাটা যদি আরো অন্য ফর্মে গাওয়া যায় ওর পাঠ করা যায় বনলতা সেন যদি ওটা রুক্ষ সুষ্ঠ মানে সূক্ষ্ম কণ্ঠে গাওয়া যায় একদম রুক্ষতা রুক্ষতাভাবে অনেকটা রাগের মতো দিয়ে যদি কিছুটা যদি করা যায় যে বনলতা সেনকে ব্যাপারটা নিয়ে যে কবিতাটা সেটা যদি একটু রাগ নিয়ে করা যায় হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে যেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে নগরে। আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার সাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে জেনাবিক হারায়ছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপেরও ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলে পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকি রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন বন্ধুরা যদি কবিতাটা আরেকটু অন্যভাবে চেষ্টা করা যায় অনেকটা দুঃখ নিয়ে যদি চেষ্টা করা যায় একটা মানুষ হাজার বছর ধরে যখন হাঁটছে অনেকটা স্থিতু হয়ে গেছে থকে গেছে যেটাকে বলে সেইভাবে যদি গাওয়া যায় কিভাবে হবে সেটাকে দেখা যাক বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে যেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভনগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার এই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন চুল কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার সাবস্তির কারুকার্য অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে জেনাবি ঘাড়ায়েছে দিশা সবুজ ঘা সের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে পাখির নিড়ের মতন চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যাসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন আরেকটা যদি হয় খরুস পাঠক যদি হয় একদম রুক্ষ সূক্ষ পাঠক হয় সে কেমন করে পাঠ করবে এটা যদি একদম রুক্ষতা শুষ্কতা নিয়ে যদি পাঠ করা যায় বনলতা সেন যারা ভালোবাসা কি একটা জানে না তাদের ক্ষেত্রে কি হবে তো তারা কিভাবে পাঠ করবে বনলতা সেন হাজার বছর ধরে আমি পদ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে যেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার সাবস্তির কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী জীবনের সব থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন এটা যদি ফিলোজফার গায় কেমন করে গাইবে ফিলোজফার অনেক ফিলোজফি নিয়ে বনলতা সেন যদি পাঠ করতে থাকে সে কিভাবে পাঠ করবে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে যেখানে ছিলাম আমি আরো দূরে অন্ধকারে বিদর্ভনগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার মুক্তার কারুকার্য অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে জেনাবি খারায় দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার বসিবার বনলতা এটা কোনো যদি একদম থিওরিটিক্যাল ফিজিসিস্ট বা কোনো ইঞ্জিনিয়ার বা কোনো ডাক্তার যদি এটাকে পাঠ করার চেষ্টা করে তাদের প্রফেশন দিয়ে যদি গাওয়ার চেষ্টা করে কেমন গাইবে এটা বনলতা সেনকে যদি একটা পেশেন্ট হিসাবে ধরা হয় হাউ দিস ডক্টর ইজ গোয়িং টু ট্রিট অর এ ফিজিস্ট যদি ওটাকে কোনো একটা একটা লং টাইমের ফর্মুলা হিসেবে দেখতে পারে যেটা ফিজিক্যাল ওয়ার্ল্ডের একটা অবজেক্ট হিসাবে দেখে সেভাবে কি দেখবে বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে যেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ঘ নগরে আমি ক্লান্ত এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার এই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন তার অন্ধকার বিদিশার নিশা মুক্তার সাবস্তির কারুকার্য অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়ছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলে পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকি রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন ডক্টর লাস্ট লাইনে কিন্তু অপারেশন করছেন সেটাই আচ্ছা ইঞ্জিনিয়ার বা এটা ফিজিসিস্ট যেটা করে গিয়েছে নেচারকে বর্ণনা করে দিয়েছে কিন্তু ডাক্তার শেষ বারের মতো ওটার তার অপারেশনটা ঠিকঠাক করে করলো বলে মনে হয় ফ্রেন্ডস দিস ইজ সিম্পলি আই এম ট্রাইং দিস ওয়েদার দিস পোয়েট্রি ক্যান বি রিসাইটেড ইন এ ডিফারেন্ট ফর্ম অর নট দ্যাট ইজ ওয়াট দ্য হোল আইডিয়া এগেন ইট ক্যান বি ট্রাইড ইন লিটিল স্যানস্ক্রিট ওয়ে শুদ্ধ বাংলা যেটাকে বলে সেই হিসাবে ওটা কিন্তু চর্চা করা যেতে পারে যেমন আমার মনে হয়েছে কিছু কিছু ওয়ার্ড আছে এগুলো পিওর বাংলা শব্দ হাজারো বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেকও ঘুরেছি আমি বিম্বিসারো অশোকেরও ধূসর জগতে যেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভনগরে আমি ক্লান্ত প্রাণ একো চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরেরও বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তির কারুকার্য অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে জেনাবি ঘাড়ায় ছদিশা দিশা সবুজ ঘাসের দেশ যখনও সে চোখে দেখে দারুচিনি দ্বীপেরও ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখিরও নীড়ের মতন চোখ তুলে নাটরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরেরও শব্দের মতন সন্ধ্যা আসে ডানারও রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীরও সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখনো গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবারো बनलता सें थैंक यू सो मच फर लिसंग दिस पोएट्री आई जस्ट हाव ट्राइड उदाउट एनिकाइंड अफ प्रिपरेशन आई थट वेदर इज दर एनी पॉसिबिलिटी टू है एनी कैंड ऑफ फर्म इफ फ्रम द ट्रेडिशन ट्रेडिशन थे डेभिएट कर फर्मेटा पार्ट करते चाहिए সেটা পাঠ করা আদৌ যাবে কি না আমি বোঝার চেষ্টা করছি আর কিছুই নয় আপনাদের কিছু মতামত থাকলে জানাবেন থ্যাংক ইউ ভেরি মাচ বাই বাই টেক কেয়ার